আসসালামু আলাইকুম। মোবাইলের সাউন্ড হঠাৎ কমে যায়, আপনার মোবাইলে যদি এরকম সমস্যা হয়ে থাকে, খুব তাড়াতাড়ি সাউন্ড কমে যায় কিংবা মোবাইলের সাউন্ড হয় না, তাহলে আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন। তাহলে কিন্তু খুব সহজে আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। আপনার মোবাইলের সাউন্ড সবসময় ফুল থাকবে বা আপনি যেরকম রাখতে চান সেরকম থাকবে। এটা করার জন্য বা এটা ঠিক করার জন্য প্রথমে আপনি আপনার ফোনে যে সেটিংস আছে এখানে চলে আসবেন। যারা ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। দেখেন এখানে অনেকগুলো সেটিংস আছে, আপনাকে কোনো কিছু করতে হবে না। উপরে সার্চ অপশন থাকবে, এখানে লিখবেন সাউন্ড, SOUND, সাউন্ড লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর একটু অপেক্ষা করবেন, কারণ হলো আসতে একটু সময় লাগে। যারা ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। এখানে দেখেন সাউন্ড নামে একটি অপশন থাকবে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন মিডিয়া নামে একটি অপশন আছে, এটা কিন্তু আপনার এরকম অফ থাকে। অফ থাকার কারণে কিন্তু আপনার মোবাইলে সাউন্ড হয় না। তো আপনি অবশ্যই এটাকে এভাবে ফুল করে রাখবেন অথবা মিডিয়াম করে রাখবেন, তাহলে কিন্তু আপনার সাউন্ড যে হঠাৎ কমে যায় এই সমস্যার সমাধান হয়ে যাবে। ওই তারপর না হয় তাহলে ব্যাগে চলে আসবেন। আসার পর এখানে আপনি লিখবেন MONO, এই মোনো লেখে আপনি একটু অপেক্ষা করবেন, মোনো লেখে সার্চ করবেন। তারপর এখানে দেখেন মোনো অডিও নামে একটি অপশন আসবে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন মনে অডিও, এটা এরকম অফ করা থাকবে, এটাকে আপনি অন করে দেবেন। তাহলে দেখবেন যে আপনার মোবাইলের সাউন্ডের সমস্যাটি সমাধান হয়ে গেছে। তারপরে এখানে দেখেন লেখা আছে অটো ব্যালেন্স, আপনি চাইলে অডিও ব্যালেন্স আপনি চাইলে একটু কমায়ও দিতে পারেন, একটু বাড়ায়ও দিতে পারেন। তো এইভাবে কিন্তু আপনি চাইলে সাউন্ডটাকে ঠিক করে নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।